ও মা, পাখিটা কি রাগা রেগে গেছে। দেখো ওর সঙ্গীকে কিরমভাবে ডাকছে, আসছে না বলে ডেকেই যাচ্ছে ডেকেই যাচ্ছে। খুব রেগে গেছে, কর্কশ কণ্ঠে ডেকেই যাচ্ছে। বাপরে বাপ, এত রাগ! পাখিদেরও এত রাগ হয়? এ তো আগে জানতাম না। এদিকে তো সন্ধ্যা হয়ে আসছে, তাই ওর ডাকের জোরও আরও বেড়ে যাচ্ছে।